হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের বড়া তেল ঝালের একটি রেসিপি। বাই দ্য ওয়ে, আমি মৌহা MS রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। মাছের ডিমের বড়া বানানোর জন্য প্রথমে আমরা এখানে নিয়ে নেব একটি মাছের ডিম। এটা আমরা লবণ ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার ওতে দিয়ে দেব হাফ কাপ বেসন, স্বাদ মতো লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মাখিয়ে এবার একটি কড়াইতে তেল গরম করে মাছের ডিমের বড়াগুলো ছোট ছোট করে ছেড়ে দেব। এইভাবে এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক পাশ লাল হয়ে গেলে উল্টে দেব। উল্টে ভালো করে ভেজে নেব। এইভাবে দুই পাশ লাল করে ভেজে নেব। এবার একটি মশলার পেস্ট বানিয়ে নেব। নিয়ে নেব রসুন, আদা ও পেঁয়াজ দিয়ে ভালো করে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এতে এবার দিয়ে দেব অল্প করে জল দিয়ে এইভাবে মশলার পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন ও পেঁয়াজের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব গোটা গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব টমেটোর পেস্ট। এখানে আমরা একটা টমেটো দিয়েছি মিডিয়াম সাইজে, দিয়ে ভালো করে নেড়ে নেব। যতক্ষণ না গ্রেভি থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে নেড়ে নিতে হবে। গ্রেভি থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, লাল লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে দিয়ে দেব অল্প করে জল। দিয়ে গ্রেভি থেকে তেল ছেড়ে আসতে দিয়ে দেব পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে আসলে দিয়ে দেব ভেজে রাখা বড়া দিয়ে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেব। 10 থেকে 15 মিনিট পর নামানোর সময় গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের মাছের ডিমের বড়ার ঝাল বান্না। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।